কর্ণধর। আজ্ঞা কোন মহারাজ? তুমি কাঞ্চননগর চেনো? আগে হ্যাঁ মহারাজ, ইরানি বিরানি দেশের ওপারে নিমাই ঝিমাই পন্থ, তাহার উপরে 7 সমুদ্র, আরও পরে 7 গা 18 নদী পার হয়ে গিয়ে কাঞ্চননগর। কিন্তু মহারাজ। কিন্তু আবার কি কর্ণধর মাঝি, তুমি কি সে দেশে যেতে সাহস করো? আগে মহারাজ, আপনি আদেশ করলে আমি কি না করতে পারি। আপনি আদেশ করলে আমি সাগরের ঢেউর বুকে নাচতেও পারি। আমার পুত্র মদন কুমার মধুমালার দেশ কাঞ্চননগর যাবে, তুমি ব্যবস্থা করো। যথাজ্ঞা মহারাজ। সাজিল সাজিল রে নৌকা, সাজে নানান রঙের নৌকা, সাজিল রে নৌকা, সাজিল রে। সাজিল সাজিল রে নৌকা, সাজে নানান রঙের নৌকা, সাজিল রে নৌকা, সাজিল রে। প্রথম সাজিল রে নৌকা, নামে হুরু মুরু। প্রথম সাজিল রে নৌকা, নামে হুরু মুরু। দপ দল কেটের নৌকা, ধপ দল কেটের নৌকা, করে দয়া চুরোর নৌকা, সাজিল রে নৌকা, সাজিল রে। তারপর সাজিল রে নৌকা, নামেতে সুমেরু। তারপর সাজিল রে নৌকা, নামেতে সুমেরু। সেই নৌকার খোলের মধ্যে, সেই নৌকার খোলের মধ্যে, বাঘে মারে গরুর নৌকা, সাজিল রে নৌকা, সাজিল রে। তারপর সাজিল রে নৌকা, নামে মধুকর। তারপর সাজিল রে নৌকা, নামে মধুকর। সেই নৌকাতে সওয়ার হইবে, সেই নৌকাতে সওয়ার হইবে, মদন কুমারের নৌকা, সাজিল রে নৌকা, সাজিল রে। সাজিল সাজিল রে নৌকা, সাজে নানান রঙের নৌকা, সাজিল রে নৌকা, সাজিল রে নৌকা, সাজিল রে নৌকা, সাজিল রে। ওহে কর্ণধর মাঝি, তোমার সমুদ্র যাত্রার প্রস্তুতি সম্পন্ন হয়েছে তো? আজ্ঞে মন্ত্রী মশাই, এখন রাজকুমারের পদধূলিতে ধন্য হলে আমরা নৌকা ভাসাতে পারি। কর্ণধার মাঝি, আমার আঁচলের একমাত্র ধন আমার মদন কুমারকে আমি তোমার হাতে তুলে দিলাম, তুমি তাকে চোখে চোখে রেখো। আমি কর্ণধার মাঝি বৃক্ষ হয়ে রাজকুমারকে ছায়া দিয়ে রাখবো, আর মধুমালার দেশ থেকে ফিরে রানীমার বুকের ধন রানীমার বুকেই ফিরিয়ে দেব। কর্ণধার মাঝি, তোমার কথা যেন সত্যি হয়। বাবা, যাবার আগে আমাকে একবার প্রাণ ভরে মা বলে ডাক। তোর মা ডাক শুনলে আমার বুকের ভেতরটা যে কেমন করে তা তুই আজ বুঝবি না। তুই বিদেশে যাবি, তোর মা ডাক আমি আর শুনতে পাবো না। যদি প্রাণে বেঁচে থাকি তাহলে আবার দেখা হবে তোর সাথে, নয়তো নয়তো এই শেষ দেখা। বাবা ডাক, মা বলে ডাক। মাগো, লক্ষ্মী মা আমার যাত্রার পথ তুমি চোখের জল দিয়ে ভিজিয়ে দিও না মা। আমাকে তুমি হাসি মুখে বিদায় দাও মা। স্বর্ণবালা, ধান দুর্বা দিয়ে আমার ছেলেকে আশীর্বাদ করবো না রে? নিশ্চয়ই করবো।
এটা হলো তোর মায়ের আশীর্বাদ। সকল পথেই তোর মঙ্গল হবে। কাছে আয় বাবা। বাবা, এবার আমাকে বিদায় দাও। তাই- আমি বজরায় যাই। তাই যাও বাবা, ঈশ্বর তোমার মঙ্গল করবেন। ও ঘুম ভাঙলো কি ভাঙলো না, ঘুম ভাঙলো কি ভাঙলো না, চল তারে দেখে আসি। ও ঘুম ভাঙলো কি ভাঙলো না, ঘুম ভাঙলো কি ভাঙলো না, চল তারে দেখে আসি। রজনী প্রভাত হইল, রজনী প্রভাত হইল, এখন জাগলো ব্রজবাসী, চল তারে দেখে আসি। ও ঘুম ভাঙলো কি ভাঙলো না, ঘুম ভাঙলো কি ভাঙলো না, চল তারে দেখে আসি। ঘুমের ঘোরে চিকন কালা, তারে পরিয়ে গেছে ফুলের মালা গো। ঘুমের ঘোরে চিকন কালা, তারে পরিয়ে গেছে ফুলের মালা গো। স্বপনে তাই রাজার বালা, স্বপনে তাই রাজার বালা, শুনছে শ্যামের বাঁশি, চল তারে দেখে আসি। ও ঘুম ভাঙলো কি ভাঙলো না, ঘুম ভাঙলো কি ভাঙলো না, চল তারে দেখে আসি। ও ঘুম ভাঙলো কি ভাঙলো না, ঘুম ভাঙলো কি ভাঙলো না, চল তারে দেখে আসি। চল তারে দেখে আসি, চল তারে দেখে আসি, চল তারে দেখে আসি। মধুমালা, মধুমালা, ওঠো ওঠো মধুমালা। কলসি ভরে যমুনার জল এনেছি। তোমার সুন্দর পা দুটির রঙিন আলতা রাতের অন্ধকারে মলিন হয়ে গেছে, তাই ধুয়ে নতুন আলতা পরাবো। মধুমালা, মধুমালা, ওঠো, তোমার অলংকারগুলো বদলাতে হবে না। ওঠো মধুমালা। সে কোথায়? কে মধুমালা? রাজকুমার। কোন রাজকুমার? তুমি বোধহয় ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলে। স্বপ্ন? স্বপ্নই যদি হবে, তবে আমার গলায় এই মালা বদল করে দিয়ে গেল কে? স্বপ্নই যদি হবে, তবে আমায় আংটি পরিয়ে দিয়ে গেল কে? তাই তো সখী, কে এসেছিল তোমার মন্দিরে? আচ্ছা মধুমালা, সেই রাজকুমার কি তোমাকে কোনো পরিচয় দিয়ে গেছে? হ্যাঁ, সে আমাকে তার সব পরিচয় দিয়ে গেছে। সে যে তাহার পুত্র নাম
সখী, সখী তোরা বলতো আমি কোথায় গেলে বা কি করলে সেই রাজকুমারের দেখা পাবো? সত্যি সত্যি যদি উজানিনগরের রাজকুমার তোমার এই ফুলের কলির মতো মুখখানা দেখে থাকে, তবে সে যত দূরের দেশে থাকুক না কেন, একদিন না একদিন সে তোমার খোঁজে এখানে আসবে। সেই 7 সমুদ্র 13 নদী ওপারে উজানিনগর, সেই উজানিনগর থেকে সেখানে আসবে কি করে সখী? সে যদি তোমাকে সত্যি ভালোবেসে থাকে, তাহলে 7 সমুদ্র 13 নদী কেন, কোনো কিছুই তার কাছে বাধা হবে না। কিন্তু কেমন করে সেখানে আসবে? কে তাকে এখানকার পথ চিনিয়ে নিয়ে আসবে? তোমার এই সোনামুখ যদি তার অন্তরে জেগে থাকে, তবে তার অন্তরে জ্বলে থাকা এই চাঁদের মুখের আলোতেই পথ দেখতে পাবে। ভালোবাসার আলোতে পথ চলতে চলতে একদিন সে তোমার কাছে এসে পৌঁছাবেই। তোরা যা বলছিস তাতে বুঝতে পারছি ও অনেক অপেক্ষার পথ, কিন্তু আমার প্রাণ যে আর মানছে না রে। রূপে নয়ন দিয়া আমার গৃহে
রে সোনার নাও। নৌকার গরুয়ে কান দিয়ারে কয় হায় রে কি করো মাঝিয়া ভাই রে। নৌকার গরুয়ে কান দিয়ারে কয় হায় রে কি করো মাঝিয়া ভাই রে। ও তোর দ্বারের টান মোর না সহে পরানে রে মাঝিয়া ভাই রে। আমি বায়া যায়া কোন ঘাটে হেলা গাবরে সোনার নাও। নৌকার মাছ তুলে কান দিয়ারে কয় হায় রে কি করো মাঝিয়া ভাই রে। নৌকার মাছ তুলে কান দিয়ারে কয় হায় রে কি করো মাঝিয়া ভাই রে। ও তোর পালের টান মোর না সহে পরানে রে মাঝিয়া ভাই রে। আমি পাইয়া চাহায়া কোন ঘাটে হেলা গাবরে সোনার নাও। নৌকার হাল গুড়ায় কান দিয়ারে কয় হায় রে কি করো মাঝিয়া ভাই রে। নৌকার হাল গুড়ায় কান দিয়ারে কয় হায় রে কি করো মাঝিয়া ভাই রে। ওই যে জলের টান মোর না সহে পরানে রে মাঝিয়া
রাজকুমার, আকাশের অবস্থা ভালো বোধ হচ্ছে না। হুকুম করেন তো নৌকা পাড়ের দিকে নিয়ে যাবার চেষ্টা করি। ঝড় তুফান আমি কিছুই মানবো না। পালে 6 মাসের পথ 6 দিনে নিয়ে যাও। আগে আমি আমার মধুমালা দেশে পৌঁছাবো, তারপর অন্য কথা। জোরসে চালাও, আরো জোরসে চালাও মাঝি মাল্লাগণ, আরো জোরসে চালাও। মহারাজ, এ যুবক সমুদ্র পাড়ে অচেতন অবস্থায় পড়েছিল। আমরা তাকে উদ্ধার করেছি। যুবক, কি তোমার পরিচয়? কে তোমার বাবা? কে তোমার মা? কোথায় তোমার বাড়ি ঘর? তোমার গায়ে রাজ পোশাক কি তোমার পরিচয়? জানি নগরে নামে রাজা দণ্ড ধরো হে রাজন। ও আমি তাহার পুত্র না মে মদন কুমার হে। ও আমি তাহার পুত্র না মে মদন কুমার হে। এই শিগগির তাকে রাজ অতিথিশালা নিয়ে যা এবং রাজকীয় আপ্যায়নের ব্যবস্থা কর। বর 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 বরণী ভালো করে বর, বর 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 বরণী ভালো করে বর। বরণী রে খেতে দেব পান সুপারি খর, বরণী ভালো করে বর। বরণী রে খেতে দেব পান সুপারি খর, বরণী ভালো করে বর। বর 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 বরণী ভালো করে বর, বর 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 বরণী ভালো করে বর। পায়ে জল তরঙ্গের নূপুর দেব, চোখে মেঘের কাজল দেব। জল তরঙ্গের নূপুর দেব, চোখে মেঘের কাজল দেব। রামধনুকের হাসি দেব, গলায় পরিবার। তোরে পাছা পেড়ে শাড়ি দেব, বিজলি ছিঁড়ে আন। পাছা পেড়ে শাড়ি দেব, বিজলি ছিঁড়ে আন। বরণী ভালো করে বর, বর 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 বরণী ভালো করে বর। বর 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 বরণী ভালো করে বর, বর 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 বরণী ভালো করে বর। বর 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 বরণী ভালো করে বর। ষোলকলা, আমরা এবার যাই। না না, তোরা যাস না, আমার একলা বড্ড ভয় করছে। গোকলা যে দাঁড়ে অপেক্ষা করছে। এই চল চল।
মধুমালা। আমার স্বপ্নের মধুমালা, 7 সমুদ্র 13 নদী পার হয়ে আমি এসেছি তোমার সন্ধানে। তারপরে আজ তুমি ধরা দিলে জীবন্ত হয়ে। আজ আমার স্বপ্ন সফল হওয়ার লগ্ন। রাজকন্যা, তুমি জানো না কত দুঃখের নদী সাঁতার দিয়ে আজ আমি এসেছি তোমার কাছে। অবগুণ্ঠন তোলো, তোমাকে দেখে আমার চোখ জোড়ায়। এ কি? কে তুমি? তুমি তো আমার সেই মধুমালা নও। কুমার, আমি জানি না তুমি আমার মাঝে কি খুঁজছো, কাকে খুঁজছো, আর কেনই বা খুঁজছো। না না না, তুমি মধুমালা নও। আমি আমার সকল অস্তিত্ব দিয়ে শুধু মধুমালাকে খুঁজছি, অন্য কিছু নয়, কাউকেই নয়। আমি বুঝতে পেরেছি রাজকুমার, আমার বাবা হয়তো মিথ্যার আশ্রয় নিয়ে সত্য গোপন করে তোমার সঙ্গে আমার বিয়ে দিয়েছে। কিন্তু কিন্তু আমি তো কোনো অন্যায় করিনি। আমিও তো কোনো অপরাধ করিনি। রাজকন্যা, এখানে এই বাসর ঘরের শুধু আমার এই দেহের শূন্য পিঞ্জর পড়ে আছে। এ দিয়ে তুমি কি করবে ষোলকলা? রাজকুমার, ধর্ম ও শাস্ত্র মতে তুমি আমার স্বামী, প্রাণপতি। তুমি আমাকে যা বলবে আমি তাই করব। রাজকন্যা, আমি আমার সকল চৈতন্য আর অস্তিত্ব দিয়ে জানি যে আমি আমার মধুমালার কাছে যাব। তুমি আমায় বেঁধো না। তোমার ভালোবাসা সততাকে আমি সম্মান করি, যা আজকাল দুর্লভ। তুমি মধুমালার কাছে যাবে, যাও, কিন্তু আমার সিঁথিতে যে লাল সিঁদুর তুমি পরিয়েছ, সারা জনম চোখের জলে ভিজালেও তো সে মুছবে না। এখন আমি কি করব রাজকুমার? আমার পিতার লোভের মূল্য আমি কেন দেব? তুমি আমায় ক্ষমা করো রাজকন্যা, আমি ইচ্ছে করে তো কোনো অপরাধ করিনি। রাজকুমার, তুমি অনেক বড় প্রেমিক এবং তোমার ভালোবাসা সততা আছে। তাই তুমি জানো যে ভালোবাসার মানুষকে না পাওয়ার বেদনা কত তীব্র হতে পারে। সেই তীব্র বেদনার মহিমা কি তোমাকে আমার কাছে? ষোলকলা, মধুমালা আমার অন্তর আর অস্তিত্বের শেকড় ধরে টান দিয়েছে। আমার ডানে বায়ে, সামনে পিছনে, উপরে নিচে, ঘুমে জাগরণে স্বপ্নে, আকাশে বাতাসে, সর্বত্রই আজ মধুমালা। ষোলকলা, তুমি আমাকে ক্ষমা করো। রাজকুমার, আমি জানি তুমি চলে যাবে,
আমার এই বাসর ঘরের প্রদীপ তখনও জ্বলতে থাকবে। আমার সর্বাঙ্গের অলংকার আমাকে তিরস্কার করবে, ভুজঙ্গের মতো দংশন করবে। রাজকুমার, এই ফুলসজ্জার মালা আমি রজনী প্রভাত হলে কেমন করে জলে ভাসিয়ে দেব? রাজকন্যা, তোমার এই বাসর ঘরের সহস্র মোহের প্রদীপ তুমি নিভিও না। তোমার এই গায়ের মণিকাঞ্চনের অলঙ্কারগুলো যেন চলতে থাকে। আমার মধুমালা দেশের যাওয়ার পথ তারাই উজ্জ্বল করে দেবে। রাজকন্যা, তোমার এই বাসর ঘরের সহস্র মমির ভাতির শুভ কামনায় আমার চলার সকল পথকে বিপদ হতে রক্ষা করবে। যদি আমার মধুমালাকে খুঁজে পাই, তাহলে ফিরবার পথে তোমার এখানে যাত্রা বিরতি করব। রাজকন্যা, আজ এই ফুল সজ্জার মালাগুলো তুমি রজনী প্রভাত হলে ওই যমুনার জলে ভাসিয়ে দিও না। ফিরবার পথে আমি না হয় সেই মালা গলায় পরব। তাতেই আমি ধন্য হব রাজকুমার, কারণ আমি যে সরল মনে তোমাকে স্বামী হিসেবে গ্রহণ করেছি। আমার পিতার যৌতুরি আমার জানা ছিল না। আর শোনো রাজকুমার, মধুমালার দেশের খবর কি তুমি জানো? না রাজকন্যা, আমি জানি না। তবে শোনো, এখান থেকে 7 নদী পার হলে তুমি পাবে 7 সাগরের কূল, আর সেখানে আছে পঞ্চকলার দেশ। সেই পঞ্চকলায় বলতে পারবে তোমার মধুমালা কোথায় আছে। তবে তবে আমি চাই রাজকন্যা। বিদায় রাজপুত্র, আমৃত্যু আমি তোমার জন্য অপেক্ষায় থাকব। দিন গেল, মাস গেল, বছর গেল, তবুও সে ফিরে এলো না। তবে কেন আমি এই অপেক্ষার প্রহর গুনব? দিনরাত কেঁদে কেঁদে না খেয়ে আর না ঘুমিয়ে নিজের একই হাল করেছ মধুমালা। রাজকুমার যদি এসে তোমাকে এই বেশে দেখে, তাহলে কেমন হবে বলো তো? স্বরূপ তুই বিনে দুঃখ
ওই আমি স্বপ্নে দেখলাম মধুমালার মুখরে, ওই আমি স্বপ্নে দেখলাম মধুমালার মুখরে। কার কণ্ঠস্বর? এ নিশ্চয়ই আমার রাজকুমার। যদি মিথ্যা হইতো আমার অপেক্ষার প্রহর, আমার দুঃখের দিন আজ শেষ হয়ে এলো, সে আমার কাছে ফিরে এসেছে। মধুমালা, আমার স্বপ্নের মধুমালা, 7 সমুদ্র 13 নদী পার হয়ে ঝড় বন্যা আর মৃত্যুকে জয় করে আমি এসেছি তোমার কাছে। আর তুমি মুখ ফিরালে মধুমালা। সখী, তোরা বলে দে, তার অপেক্ষায় থাকতে থাকতে আমার আজ এই মলিন বেশ, এই বেশে আমি কি করে তার সামনে যাব? তোরা আমাকে একটু সময় দিতে বল সখী, আমাকে গজমতির মালা এনে দে, কনক চাপার খোপা এনে দে। এর আগে আমি কি করে তার সামনে গিয়ে দাঁড়াবো? মধুমালা, মধুমালা, ওসব কিছুই আমি চাই না। তুমি শুধু একবার ফিরে তাকাও, শুধু একবার আমার চোখে চোখ রাখো। এই কাজলবিহীন চোখ নিয়ে আমি কি করে তার চোখে চোখ রাখবো? এই আলতাবিহীন চরণে আমি কি করে তার সামনে গিয়ে দাঁড়াবো? মধুমালা, আমার স্বপ্নের মধুমালা, অনুরাগের আলতায় তোমার সর্বাঙ্গ আজ রঙিন, ভালোবাসার কাজলে তোমার চোখ দুটো আজ কালো। ওই চোখ দিয়ে তুমি একবার আমার চোখে চোখ রাখো। বিরহের আগুনে পুড়ে পুড়ে তোমার মুখখানা আজ খাঁটি সোনা হয়েছে। 7 জনম তপস্যা করেও অমন অপরূপ সাজে কেউ তোমাকে সাজাতে পারবে না। ওই অপূর্ব সুন্দর সমুদ্র 2 চোখ দিয়ে তুমি শুধু একটি বার শুধু আমার চোখে চোখ রাখো, দেখে আমার মানব জনম সার্থক হোক।